হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা এখানেই শুরু করছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি রিভার র্যাফটিংয়ে আমাদের কীরকম অভিজ্ঞতা হলো। আর তোমরা কে কে রিভার র্যাফটিং করতে ভালোবাসো তো কমেন্ট করে জানাবে অতি অবশ্যই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। ব্রহ্মকুমারী টু ঋষিকেশ। তো আজকের এই ট্রিপটা সন্ধ্যা হওয়ার আগে যতটা সম্ভব আমরা এনজয় করে নিতে চাই। তো আমরা এখানেই ডাইভিংটা নিয়ে নিলাম। আর জলটা খুবই ঠান্ডা ঠান্ডা হলো, বেশ মজাই লাগছে, কিন্তু এদিকে একটু ভয়ও লাগছে। আর আমার জলে যেহেতু খুবই ভয়, সেই জন্য তোমরা তো জানো আমার জলে খুবই ভয়। আর আমি খুব একটা সাহস করে জলে একা একা নামতে পারি না, তবু সবাই আছে এই জন্য একটু সাহস করে নেমেই পড়লাম। আর মজা তো লাগছে, কিন্তু এরপরে বেশিক্ষণ ডাইভিং করলে আমাদের ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে। আর আমাদের অনেকটা রাস্তা যেতে হবে। তো নেক্সট যে সেকেন্ড ডাইভিংটা আছে ওটা একটু পরে গিয়ে করে, কিন্তু সেটা আমরা নেব না, কারণ সেখানে যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যার পরে ডাইভিং করাটা আর মাথাটা ভিজা থাকবে, তো আমাদের সবাই ঠান্ডা লেগে যেতে পারে। তো আমরা যতটা টাইম পাচ্ছি এখান থেকে আমরা ডাইভিংয়ের মজাটা নিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো। আজকের এই ট্রিপে আমার সঙ্গে রয়েছে আমার বোন, আমার হাজব্যান্ড আর ঐশী। आप भी इधर आ जाओ, फोटो ले लूंगा। ঐশী ঠান্ডা লাগছিল, সেই জন্য ও ডাইভিং করে উপরে উঠে বসে পড়েছে। আমরা এখনো নিচে আছি, দেখা যাক কতক্ষণ থাকতে পারি, তারপর আমরাও উঠে পড়বো। এবার আমাদের নেক্সট র্যাপিড রাউন্ড শুরু হতে চলেছে। তো লেটস সি। এই দেখো আমরা প্রায় ঋষিকেশ পৌঁছে গেছি। এবার আমাদের খুব ঠান্ডা লাগছে, যতটা তাড়াতাড়ি সম্ভব আমাদের পৌঁছে আমাদের এখন চেঞ্জ করে নিতে হবে। বেশ ঠান্ডা লেগে গেছে আমাদের। তো বন্ধুরা, ব্রহ্মকুমারী থেকে ঋষিকেশ অবধি আজকের এই রিভার রাফটিং তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক অ্যান্ড শেয়ার। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি এইখানেই বিদায় নিচ্ছি। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তো এখনকার মতো বাই বাই। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং মাই ভিডিও।